রাতের শহর যেন এক নীরব কবিতা। টাঙ্গাইলের প্রতিটি রাস্তা, প্রতিটি বাতি নীরবে লিখে চলে এক অদৃশ্য গল্প। হালকা বাতাস এসে আলতো করে বলে যায়, চলো হারিয়ে যাই শব্দের বাইরে কোনো শান্ত জগতে। রাতের নির্জন রাস্তাগুলো সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে আমাদের হারানো স্বপ্ন, অসমাপ্ত কথোপকথনের। একদিকে দূরের বাতির আলো, অন্যদিকে আকাশ জুড়ে নিঃশব্দ তারার মিছিল। নির্জনতায় মিশে থাকা এই শহর যেন বলে, সব উত্তর শব্দে থাকে না, কিছু উত্তর শুধু অনুভবে। হয়তো এই নীরবতাই সবচেয়ে গভীর বন্ধন করে তোলে। হয়তো এই রাতের একাকিত্বেই আমরা খুঁজে পাই নিজেকে। একাকী হাঁটার প্রতিটি পদক্ষেপে মনে হয় জীবন আসলে এতটাই সরল, যতটা সরল এই শান্ত রাতের আলো ছায়া। শহর ঘুমিয়ে পড়লেও কিছু গল্প রয়ে যায় বাতাসে, কিছু স্বপ্ন জেগে থাকে অপেক্ষায় ভোরের আলোর ছায়ায় রঙিন হয়ে ওঠার। চলো একটু থামি, একটু শুনি এই নীরব শহরের অশ্রুত গান। চলো হারিয়ে যাই নিজেদের ভেতরের অজানা কোনো গ্রহে, যেখানে শুধু অনুভূতি কথা বলে। চলো ভালোবাসি রাতের টাঙ্গাইল শহরকে, ভালোবাসি এই নিঃশব্দ সৌন্দর্যকে। রাতের শহর যেন এক নীরব কবিতা। টাঙ্গাইলের প্রতিটি রাস্তা, প্রতিটি বাতি নীরবে লিখে চলে এক অদৃশ্য গল্প। হালকা বাতাস এসে আলতো করে বলে যায়, চলো হারিয়ে যাই শব্দের বাইরে কোনো শান্ত জগতে। রাতের নির্জন রাস্তাগুলো সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে আমাদের হারানো স্বপ্ন, অসমাপ্ত কথোপকথন। ভালোবাসি রাতের টাঙ্গাইল শহরকে, ভালোবাসি এই নিঃশব্দ সৌন্দর্যকে। শুরুটা হচ্ছে নিরালায়, রাতের নিরালা যেন একটু বেশি নিরালা। রাস্তাগুলো ফাঁকা, বাতাসটাও কেমন নরম হয়ে এসেছে, চারপাশে একটা শান্ত ভাব। এই নীরবতায় হাঁটতে হাঁটতে মনে হচ্ছে শহরের ব্যস্ততা যেন অনেক দূরে ছুটে গেছে। একটু একটু করে এগিয়ে চলছি কাকমারির দিকে। রাস্তার দুপাশে অল্প কিছু দোকান, কিছু আলো জ্বলছে, আর কিছু জায়গায় কেবল নরম আধার। এখানে একটা পুরোনো দিনের সুবাস মিশে আছে বাতাসে, যেন ইতিহাস আর আধুনিকতার এক অদ্ভুত মিশ্রণ। প্রতিটি দেয়ালে, প্রতিটি মোড়ে যেন কোনো না কোনো গল্প জমে আছে। পথ হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মাওলানি ভাসানীর কাছে। এই মানুষটার নামই যেন আলাদা একটা ইতিহাস, মাওলানা ভাসানী, যিনি সারা জীবন সাধারণ মানুষের জন্য লড়ে গেছেন। আজ তার বিশ্রামের স্থানটাও যেন বলে যায় সেই সংগ্রামের কথা।